আরে বাবারে, তাড়াতাড়ি শোকেস থেকে সব কয়েনগুলিকে নিয়ে যেতে হবে। আরে ভাই, তুই এগুলি দিয়ে কি করবি? এবার তাড়াতাড়ি মাটিগুলিকে ঘুরে নিতে হবে। এবার এর ভিতরে তাড়াতাড়ি সব কয়েনগুলিকে দিয়ে দে। আরে ভাই, তুই কি পাগল হয়ে গেলি নাকি? এবার তাড়াতাড়ি কয়েনগুলি মাটির ভিতরে দিয়ে তাড়াতাড়ি মাটি চাপা দিয়ে দে। এই তো হয়ে গেছে। এবার তাড়াতাড়ি এর ভিতরে পানি দিয়ে দিতে হবে। এই তো পানি দেওয়া হয়ে গেছে। এবার তো আমি বড়লোক হয়ে যাব। আরে ভাই, তোর কি হয়েছে? তাড়াতাড়ি হাত পরিষ্কার করে নেই। তোর কি মাথা খারাপ হয়ে গেল নাকি? আরে ভাই, আমি টাকার গাছ লাগিয়েছি। কি বললি? শুনি নাই আমি। আরে টাকার গাছ লাগিয়েছি আমি। এবার এই গাছ থেকে অনেক অনেক টাকা বের হবে। তুমি যদি আল্লাহকে মন থেকে ভালোবাসো তাহলে লাইক সাবস্ক্রাইব করে যাও।